তো হঠাৎ যদি এরকম সাউন্ড চলে আসে তাহলে বুঝতে হবে টাইমিন অটোর যে স্প্রিং আছে এটা কেটে গেছে, যার জন্য এরকম হচ্ছে। এই অবস্থায় কিন্তু বাইক না চালানোই উত্তম। তো যাই হোক, আমরা টাইমিন অটো খুলে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। তো প্রথমে আমরা মোটরটি খুলে নিয়েছি, এরপরে আমরা টাইমিন অটো খুলে বের করে নিয়ে দেখাবো। তো এটা কিন্তু আমরা যেটা দেখছি একদম ভিতরে চলে গেছে, অর্থাৎ এর মাথা একদম ভিতরে চলে গেছে, অর্থাৎ এটা একদম বাতিল হয়ে গেছে, স্প্রিংটা নষ্ট হয়ে গেছে, যার জন্য এরকম অবস্থা হয়েছে। তো আমরা নতুনটা সেটিং করে দেবো। তো আমরা নতুনটা সেটিং করে দেবো। এটার গ্যাসকিট লাগবে, একটা গ্যাসকিট দিয়ে সেটিং করে দেবো। আর সেটিং করার সময় এটা উপরের দিকে রাখবো যাতে ইঞ্জিন অয়েলটা এর মধ্যে প্রবেশ করতে পারে, এর জন্য উপরের দিকে রাখবো। মোটরটি সেটিং করে স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো আসলে সাউন্ড কেমন হয়। তো এবার আমরা স্টার্ট দিব, একদম নিখুঁত সাউন্ড চলে আসছে। তো ঠিক আছে।